এক সবুজ গ্রামের পাশে ছিল এক বিশাল জঙ্গল। সেই জঙ্গলে নানা রকম পাখি ও প্রাণীর বাস ছিল। তাদের মধ্যে সবচেয়ে সুন্দর ছিল একটি ময়ূর। তার নীল ঝলমলে গলা আর রঙিন পেখম দেখলে সবাই মুগ্ধ হয়ে যেত। সূর্যের আলো পড়লে তার পেখমে যেন রংধনুর 7টি রং একসঙ্গে নেচে উঠত। ময়ূর নিজের সৌন্দর্য নিয়ে খুব গর্ব করত। প্রতিদিন সকালে সে পুকুরের ধারে গিয়ে নিজের প্রতিবিম্ব দেখত। তারপর পেখম মেলে নাচত আর বলত, আমার মতো সুন্দর এই জঙ্গলে আর কেউ নেই। আশেপাশের টিয়া, শালিক, দোয়েল তার কথা শুনে চুপ করে থাকত। কেউ কেউ মনে মনে কষ্ট পেত, কিন্তু কিছু বলত না। একদিন জঙ্গলে এলো এক সাদা বক। বকের গায়ে তেমন রং নেই, পেখমও নেই, কিন্তু সে খুব শান্ত আর ভদ্র। বকটি পুকুরের ধারে দাঁড়িয়ে মাছ ধরছিল। ময়ূর তাকে দেখে হাসতে হাসতে বলল, এই যে সাদা পাখি, তোমার গায়ে তো কোনো রঙই নেই। আমাকে দেখো, কত সুন্দর আমি। বক শান্তভাবে উত্তর দিল, সৌন্দর্য শুধু রঙে হয় না বন্ধু, কাজে আর মনে থাকলেও সৌন্দর্য ফুটে ওঠে। ময়ূর তার কথা শুনে আরও হেসে উঠল। সে ভাবল, বক তার সৌন্দর্যে ঈর্ষান্বিত। কিছুদিন পর জঙ্গলে ভয়ঙ্কর খরা পড়ল। পুকুরের পানি কমে গেল, গাছের পাতা শুকিয়ে যেতে লাগল। খাবার আর পানির অভাবে সবাই কষ্ট পেতে শুরু করল। তখন বক তার লম্বা পা আর ঠোঁট দিয়ে দূরের জলাভূমি থেকে মাছ এনে ছোট পাখিদের সাহায্য করত। সে সবার জন্য পানি খুঁজে বের করার চেষ্টা করত। ময়ূর তখন বিপদে পড়ল। তার ভারী পেখম নিয়ে দূরে উড়তে পারত না। পানির খোঁজে যেতে গেলেই ক্লান্ত হয়ে পড়ত। একদিন তৃষ্ণায় কাতর হয়ে সে পুকুরের ধারে বসেছিল। তখন বক এসে তাকে বলল, চলো, আমি জানি কাছেই একটা ছোট জলাধার আছে। ময়ূর লজ্জা পেলেও বকের সঙ্গে গেল। সেখানে গিয়ে সে ঠান্ডা পানি পান করে প্রাণ ফিরে পেল। সেই দিন সে বুঝতে পারল, শুধু বাহ্যিক সৌন্দর্য কোনো কাজে আসে না যদি তা অন্যের উপকারে না লাগে। ময়ূর ধীরে ধীরে বদলে গেল। সে আর নিজের রূপ নিয়ে গর্ব করত না, বরং অন্যদের সঙ্গে মিলেমিশে থাকতে শিখল। যখনই আকাশে মেঘ জমত আর হালকা বৃষ্টি পড়ত, সে আনন্দে নাচত। কিন্তু এখন তার নাচে গর্ব নয়, ছিল কৃতজ্ঞতা। একদিন সে বকের কাছে গিয়ে বলল, বন্ধু, তুমি ঠিকই বলেছিলে। সত্যিকারের সৌন্দর্য থাকে কাজে আর ভালোবাসায়। আমাকে ক্ষমা করো। বক মুচকি হেসে বলল, ক্ষমা চাইবার কিছু নেই। ভুল বুঝতে পারাই বড় গুণ। তারপর থেকে জঙ্গলের সবাই মিলেমিশে থাকতে লাগল। ময়ূর তার পেখম মেলে নাচত ঠিকই, কিন্তু আর কাউকে ছোট করে কথা বলত না। সে বুঝেছিল, রঙিন পেখমের চেয়ে অনেক বেশি মূল্যবান একটি ভালো মন। এইভাবেই অহংকারী ময়ূর হয়ে উঠল সবার প্রিয় বন্ধু। জঙ্গলে আবার ফিরে এলো শান্তি আর আনন্দ।